হ্যালো বন্ধুরা, আপনারা যারা 3x3 রবিক্স কিউব সলভ করা শিখতে চান, এই ভিডিওটি তাদের জন্য। আমি আপনাদের রবিক্স কিউব সলভ করার পূর্বে এর কালার সম্পর্কে বলে নিই। হোয়াইটের বিপরীতে থাকে ইয়েলো কালার, অরেঞ্জের বিপরীতে থাকে রেড কালার, আর গ্রিনের বিপরীতে থাকে ব্লু কালার। এগুলো চেন্টার পিস। চেন্টার পিস কখনো এক জায়গা থেকে আরেক জায়গা যায় না, অর্থাৎ এর বিপরীত পার্শ্বেই থাকে। তো আমি রবিক্স কিউবটা এলোমেলো করে ফেলি। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইবার করার জন্য, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা একদম নতুন রবিক্স কিউব কিনেছেন, এলোমেলো করে ফেলেছেন কিন্তু সলভ করতে পারছেন না, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আপনারা কি করবেন, সর্বপ্রথম যে ইয়েলো কালার আছে এটাকে চেন্টার পিস বলে, এই ইয়েলো কালারের চেন্টার পিস উপরে রাখবেন। তারপরে কি করবেন, হাতের ডান পাশে যে পিসটা আছে এই পিসটা এভাবে ঘোরাবেন। এটা চলে আসছে, যেহেতু এটা চলে আসছে আপনারা এটা এইভাবে ঘুরিয়ে এপাশে নিয়ে আসবেন, সামনে নিয়ে আসবেন। তারপর এটা ঘুরবেন, 1 ঘুরলি, 2 ঘুরলি, 3 ঘুরলি, 3 ঘুরলি দেবেন। যদি এখানে হোয়াইট পিস না আসে তাহলে কি করবেন, এটা একটা ঘুরলি দেবেন, উপরেরটা ধরে নিচের দুই পাটটা একটি ঘুরলি দেবেন। ঘুরলি দেওয়ার পর 1 ঘুরলি, 2 ঘুরলি, 3 ঘুরলি। যেহেতু আসে নাই এই কাজটা আবার করতে হবে। নিচের পাশটা, নিচের দুই পাশটা এভাবে ঘুরিয়ে নেবেন উপরের পাশটা ধরে। তারপর 1 ঘুরলি, 2 ঘুরলি, 3 ঘুরলি, আসে নাই, সেম কাজটা আবার করবেন। যতবার না আসে ততবার করবেন। 1 ঘুরলি, 2 ঘুরলি, দেখছেন চলে আসছে, চলে আসছে। এটা কি করবেন, এটা সামনে নিয়ে আসবেন, এ পাশে রাখবেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই যে হোয়াইট ব্লু ইয়েলো কালার আছে, ইয়েলো কালারের এই চারপাশে 4টে হোয়াইট কালার আনতে হবে। ইতিমধ্যে আমরা 4টে হোয়াইট কালার, 2টা হোয়াইট কালার নিয়ে এসেছি। এটা আর একটা ঘুরলি দিলাম, এটা কি হলো, এখানে চলে আসলো। এটা ঘুরিয়ে আমি ডান সাইডে অর্থাৎ সামনে নিয়ে গেলাম। এটা আবার ঘুরাবো, 1 ঘুরলি, 2 ঘুরলি, 3 ঘুরলি, আসে নাই। যেহেতু না আসে নাই, আবার নিচেরটা, নিচের দুই পাটটা ঘোরাবেন, উপরের পাটটা ধরে রেখে 1 ঘুরলি, 2 ঘুরলি, আসে নাই। আপনারা কি করবেন, আবার নিচের দুই পাটটা ঘোরাবেন, 1 ঘুরলি, 2 ঘুরলি, 3 ঘুরলি, 3 ঘুরলি দেবেন। যদি না আসে, যতবার না আসে ততবার এভাবে করতে থাকবেন, দেখবেন একসময় চলে আসছে। এই যে চলে আসছে, অর্থাৎ এই ইয়েলো কালারের চেন্টার পিচের এস পিস আনতে হবে হোয়াইট কালার। 4 কোণায় 4টে হোয়াইট কালার নিয়ে আসলাম। এখন আমরা কি করব, দেখেন এই যে কালারটা মিলে গেছে। এরপর হোয়াইট কালার এর পাশে যে কালারটা আছে এই কালারটা ম্যাচিং করতে হবে, অর্থাৎ মিলাইতে হবে। এটা অরেঞ্জ কালার আছে চেন্টার পিস, এটা কি করব, 1 ঘুরলি, 2 ঘুরলি, 2 ঘুরলি দিয়ে নিচে দিয়ে দিলাম। আপনারা আমি যেভাবে করতেছি এভাবে করবেন, দেখবেন একসময় অটোমেটিক রবিক্স কিউবটা সলভ হয়ে যাবে। এখন কি করব, এই যে পাশে আছে, এই যে হোয়াইট কালার আছে, পাশে আছে রেড কালার, আমি নিচের দুই পাটটা এভাবে ঘোরাবো। এই রেড কালার চেন্টার পিস যেখানে আনতে হবে, ঘুরালে অটোমেটিক একসময় চলে আসবে। এই যে চলে আসছে, দেখছেন ইয়েলো কালার কিন্তু এখনও উপরে থাকবে চেন্টার পিসটা। 1 ঘুরলি, 2 ঘুরলি, 1 ঘুরলি, 2 ঘুরলি, 2 ঘুরলিতে আমি নিচে দিয়ে দিলাম। এরপর কি করবেন, এই যে হোয়াইট কালার এর পাশে আছে কি কালার, ব্লু কালার, এভাবে নিচের দুই পাটটা ঘোরাবেন। এই যে ঘোরালেন, ঘোরানোর পর এটা ম্যাচিং হয়ে গেল চেন্টার পিচ এস পিচ। এটা ঘুরিয়ে 1 ঘুরলি, 2 ঘুরলি আমরা নিচেই নিয়ে নিলাম। আরেকটা বাকি আছে, এই যে এটা কি কালার আছে, গ্রিন কালার। গ্রিন কালার চেন্টার পিচ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচের দুই পাটটা, উপরের পাটটা ধরে নিচের দুই পাটটা ঘুরালে পর অটোমেটিক চলে আসবে। এরপর আমরা কি করব, নিচেই দিয়ে দিলাম 1 ঘুরলি, 2 ঘুরলি, নিচেই চলে গেল। অর্থাৎ আমার কি হলো, এত সময় আমরা ইয়েলো রাখছি উপরে, এখন আমরা ইয়েলো নিচেই দিচ্ছি, আর হোয়াইট কালারের পিসটা উপরে নিয়ে আসলাম। এলো হোয়াইট কালারের চেন্টার পিস। চেন্টার পিসের চারপাশে 4টা এস পিচ আসলো হোয়াইট কালার। এখন আমরা কি করব, হোয়াইট কালারের প্লাস তৈরি হয়ে গেল। এই যে কর্নার পিসগুলো আমরা মিল করব, পাশাপাশি এর যে চেন্টার পিস আছে চেন্টার পিস মিলাবো। এখন আমাকে কি করতে হবে, এই হোয়াইট কালারের
এখানে যে 4টে কর্নার পিস আছে 4টে হোয়াইট পিস আনতে হবে। কিভাবে আনতে হবে আমি আপনাকে দেখাই। এই যে রেড কালার আছে, এখানে রেড কালার আছে, এটা কি করবেন এখানে আনতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে, আমি বাম পাশে একটা ঘুরলি দিলাম, নিচেরটা এই পাশটা নিচে নামিয়ে দিলাম, যেহেতু এখানে আনতে হবে আমি জায়গাটা জায়গায় নিলাম, আবার এটা নিয়েছিলাম উপরে উঠে দিলাম। ওকে, দেখেন আমার কি হলো, রেড কালার ম্যাচিং হয়ে গেল, পাশাপাশি এই কালারটাও ম্যাচিং হয়ে গেল, হোয়াইট কালার চলে আসলো। এই যে একটা হোয়াইট কালার আছে, এটা কি করতে হবে, এটা আমাকে ঘুরিয়ে এই যে অরেঞ্জ কালার আছে এর পাশে অরেঞ্জ কালারের সেন্টার পিসের কাছে নিয়ে আসতে হবে। এখানে নিয়ে আসতে হবে। যেহেতু এটা এখানে ওঠাইতে হবে, আমি এটা কি করব, আমি বাম সাইডে একটা ঘুরলি দিলাম, এখানে নিয়ে আসলাম। এটা আমি এই পাশে আনবো, এটা নিচে নামিয়ে দিলাম, আমি একটা ঘুরলি দিয়েছিলাম, জায়গাটা জায়গায় নিলাম, এটা নামিয়েছিলাম উপরে উঠিয়ে দিলাম। ওকে, দেখেন আমার কি হলো, অরেঞ্জ কালার আর ব্লু কালার এস পিস মিলে গেল সেন্টার পিসের সাথে, কর্নার পিস হোয়াইট কালার মিলে গেল। এই যে একটা হোয়াইট কালার আছে, এইভাবে ঘুরে ঘুরে দেখতে হবে। এখন আমাকে কী করতে হবে, পাশে যে রেড কালার আছে এই রেড কালার সেন্টার পিসের কাছে ঘুরিয়ে নিতে হবে। এই সেন্টার পিস, এটাকে বলে সেন্টার পিস, এটাকে সেন্টার পিস বলে। এই যে মাঝখানে যেটা থাকে ওটাকে সেন্টার পিস বলে। সেন্টার পিসের পাশে আনতে হবে, এটা এখানে আনতে হবে, সেই ক্ষেত্রে এই সূত্রটা ব্যবহার করতে হবে। যেহেতু আমি এখানে আনবো, এটা আমি ডান সাইডে একটা ঘুরলি দিলাম, এই সাইডটা নিচেই নামিয়ে দিলাম, আমি এটা ডান সাইডে ঘুরিয়েছিলাম, বাম সাইডে একটা ঘুরলি দিলাম, এই সাইডটা নামিয়েছিলাম উপরে উঠিয়ে দিলাম। ওকে, দেখেন আমার এখানে ব্লু কালার রেড কালার মিলে গেল। এখন আপনারা কি করবেন, এই যে আছে হোয়াইট কালার এখানে আছে, কিন্তু এটা ঘুরিয়ে বসাতে হবে, অর্থাৎ এখান থেকে আগে সরাইতে হবে। সরাইতে গেলে কী করতে হবে, আমি এই সাইডটা নিচে নামিয়ে দিলাম, এই পাশটা ঘুরিয়ে এদিকে সরিয়ে দিলাম, জায়গাটা জায়গায় দিয়ে দিলাম। ওকে, এখন আমাকে কি করতে হবে, ঘুরিয়ে এই পাশে আনতে হবে, এখানে আনতে হবে। দেখেন আমি কি করব, এটা আমি বাম সাইডে একটি গুলি দিলাম, যেহেতু এখানে আনতে হবে, এটা বাম সাইডে একটি গুলি দিলাম, এই পেজটা নিচে নামিয়ে দিলাম, জায়গাটা জায়গায় নিলাম, এটা নামিয়েছিলাম উপরে উঠে দিলাম। ওকে, আমাদের দেখেন আমাদের প্রথম যে পেজটা আছে এটা সলভ হয়ে গেল। তারপরে আমাদের কি করতে হবে, এখানে যে সেন্টার পিস আছে এস পিস আছে, এস পিসগুলো মিল করতে হবে। সেক্ষেত্রে কি করতে হবে, এত সময় আমি হোয়াইটটা উপরে রেখেছিলাম, এখন হোয়াইটটা একটু সামনে রাখবো, এভাবে রাখবো। পাশাপাশি একটা জিনিস আমরা দেখব, এই যে অরেঞ্জ কালার আছে, এই পাশে আছে কি কালার, ব্লু কালার। এই অরেঞ্জ কালারের সেন্টার পিসের কাছে নিতে হবে। আমি সামনের দুই পাটটা ধরে নিচের পাটটা ঘোরাচ্ছি, এই যে অরেঞ্জ কালারের পাশে এটা নিলাম। এই পাশে কোন কালার আছে, অরেঞ্জ কালারের বিপরীতে কোন কালার আছে দেখতে হবে। এটা যেহেতু ব্লু কালার আছে, ব্লু কালার সেন্টার পিস কোথায়, এই পাশে, অর্থাৎ এই পিসটা আমাকে এখানে আনতে হবে। যখন এখানে আনতে হবে এই সূত্রটা ব্যবহার করবেন। এটা আমি বাম পাশে একটা ঘুরলি দিলাম, আমি এই পাশে আনবো, এই পাশটা নামিয়ে দিলাম, আমি একটা ঘুরলি দিয়েছিলাম, জায়গাটা জায়গায় নিলাম, এই পাশটা উপরে উঠিয়ে দিলাম। ওকে, এই কি করব, এটা নামিয়ে ফেলেছিলাম, এটা নিচে নামিয়ে দিলাম, এটাও নিচে নামিয়ে দিলাম, জায়গাটা জায়গায় নিলাম, এই পাশটা উপরে উঠিয়ে দিলাম। দেখেন আমাদের এই পিসটা এখানে চলে আসছে। এখন ঘুরিয়ে দেখতে হবে, এই যে একটা পিস আছে, আমি এইভাবেই ধরবো, হোয়াইটটা আমার সবসময় সামনে থাকবে। দেখেন এইভাবে নিচের পার্টটা ঘোরাইতে হবে, উপরের দুই পার্ট ধরে এই পাশাপাশি আনতে হবে। তারপর কি করতে হবে, এখানে আছে ব্লু কালারের পিস, ব্লু কালারের সেন্টার পিস কোথায় আছে, এখানে, অর্থাৎ এই পিসটা আমাকে এখানে আনতে হবে। ওকে, তাহলে আপনারা কি করবেন, এই সূত্রটা ব্যবহার করবেন। যেহেতু এটা এই পাশে আনবো, বাম পাশে একটা গুলি দিলাম, ডান পাশে আনবো, ডান পাশে একটা গুলি দিলাম, এই পাশটা নিচে নামিয়ে দিলাম, যেহেতু এখানে আনবো, আমি এখানে জায়গাটা জায়গায় নিলাম, এটা নামিয়েছিলাম উপরে উঠিয়ে দিলাম, আমি বাম পাশ নিচের পাশটা একটা ঘুরলি দিলাম, এই এই সামনের পাটটা একটা ঘুরলিতে নিচে নামিয়ে দিলাম, আমি এটা ওইদিকে নিয়েছিলাম উপরে উঠিয়ে দিলাম, এটা নামিয়েছিলাম উপরে উঠিয়ে দিলাম। দেখেন এই পেজটা এখানে চলে আসলো। আমি আরও সহজ করে আপনাদের দেখাচ্ছি, যাতে আপনারা সহজে আরও বুঝতে পারেন। আপনারা এইভাবেই কাজ করতে পারেন। এখন এই যে একটা স্পিচ আছে, এর পাশে আছে অরেঞ্জ কালার, এটা কালার ম্যাচিং করতে হবে। ম্যাচিং করার পর কী করতে হবে, দেখুন এই যে অরেঞ্জ কালার আছে, অরেঞ্জ কালারের পাশে যে কোন কালার আছে, অরেঞ্জ কালার আছে, অরেঞ্জ কালারের সেন্টার পিস এখানে আছে, এখানে আনতে হবে। সেক্ষেত্রে কী করতে হবে, যেহেতু এখানে আনতে হবে, আপনারা একটা কাজ করবেন,
আমি সহজে একটা বুদ্ধি দেখা দিচ্ছি, সিস্টেম দেখা দিচ্ছি, এটাও অ্যাপ্লাই করবেন। যেহেতু আমি এটা এই পাশে আনবো, এই জন্য আমি এর উল্টা সাইডে একটা ঘুলি দেবো, এই পাশে নামতে হবে, এটা আমি নিচেই নামিয়ে দিলাম। আমি এটা একদিকে ঘুরলে দিতেছিলাম, জায়গাটা জায়গায় নিলাম, এটা আমি উপরে উঠিয়ে দিলাম। দেখুন আমার এখানে একটু এলোমেলো হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে। তাহলে কি করতে হবে, যেহেতু এই পিসটা এখন এখানে আনতে হবে, তাহলে কি করবেন, এটা বাম সাইডে একটা ঘুরলে দিলাম, এই পিসটা এখানে নামিয়ে দিলাম, আমি জায়গাটা জায়গায় নিলাম, এটা অটোমেটিক উঠে গেল। দেখছেন আমাদের কি হলো, প্রথম লেয়ারটা মিলতে কি করলো, প্রথম লেয়ার মিললো, আমরা দ্বিতীয় লেয়ার মিলাচ্ছি। এই দেখেন এই যেটা এই পিসটা মিলাবেন, এর পাশে আছে রেড কালার চেনটার পিস এখানে, অর্থাৎ এই পিসটা এখানে আনতে হবে। সেক্ষেত্রে একই সূত্র, যেহেতু আমরা এই পেশে আনবো, এই পেশে একটা ঘুরলি দিলাম, এই পেশটা নামিয়ে দিলাম, এই পেশটা নামিয়ে দিলাম, এটা একটা ঘুরলি দিলাম, জায়গাটা জায়গায় নিলাম, এটা নামিয়েছিলাম, উপরে উঠিয়ে দিলাম, এই পেশটা এলোমেলো হয়ে গেল। এই পিসটা সবসময় এখানেই থাকবে এরকম করতে গেলে। তাহলে আমরা কি করব, এই পেজটা আমরা এখানে উঠাবো। কি করব, এটা নামিয়ে দিলাম, এটা একটা সেটি ঘুরিয়ে দিলাম, এটা নামিয়ে দিলাম, এটা জায়গাটা জায়গায় নিলাম। ওকে, আমাদের সেকেন্ড লেয়ার সলভ হয়ে গেল। আমরা এখন কি করব, সেকেন্ড লেয়ার সলভ হয়ে গেছে, এখন আমরা প্রথম এবং সেকেন্ড লেয়ার সলভ হয়ে গেছে, আমরা কি করব, এখন এটা এইভাবে ধরব। যেহেতু এখন আমরা ওয়্যারটা নিচে নিয়ে যাব, এখানে ইয়েলো কালারের প্লাস তৈরি করব, এখানে অটোমেটিক একটা মাইনাস তৈরি আছে, যেহেতু মাইনাস তৈরি আছে সেক্ষেত্রে কি করব, আমরা এই পাশে রাখবো। তারপরে দেখেন আমি কিভাবে করি, এখানে প্লাস তৈরি হয়ে যাবে, এই পাশটা একটা ঘুরলি দেবো, এই পেজটা একটা ঘুরলি দিলাম, এই পেজটা জায়গাটা দিলাম, এই পেজটা ঘুরলি দিলাম, জায়গাটা জায়গায় নিলাম। ওকে, প্লাস তৈরি হয়ে গেল। এইভাবে আপনারা প্লাস তৈরি করে নেবেন। ওকে, আমার নিচের পার্টটা সবসময় হোয়াইট কালারটা নিচেই রাখবেন, ঠিক আছে। এভাবে প্লাস তৈরি হয়ে গেল। আমি আবার দেখাচ্ছি কিভাবে করবেন, আমি এলোমেলো করবি। এই পাশটা একটা ঘুরলি দিলাম, এই পাশটা উপরে উঠিয়ে দিলাম, এটা একটা উপর টপ্পরটা এদিকে একটা ঘুরলি দিলাম, এটা নিচে নামিয়ে দিলাম, এটা একটা ঘুরলি দিয়েছিলাম, এটা জায়গাটা জায়গায় নিলাম। দেখছেন আপনারা যদি এরকম আসে পজিশন, এরকম যদি পজিশন আসে শুরু থেকে, তাহলে কি করবেন, এই একই সূত্র ব্যবহার করবেন, এইভাবে রাখবেন এল সিস্টেম, নিচের দিকে একটা রাখবেন, ডান সাইডে একটা ইয়েলো কালার রাখবেন, তারপরে এই কাজটা করবেন। যদি এরকম আসে, এই পাশটা একটা ঘুরলি দিলাম, সামনের পাশটা এদিকে একটা ঘুরলি দিলাম, এই পাশটা উপরে উঠিয়ে দিলাম, ডান পাশটা আমি টপ্পরটা একটা ঘুরলি দিলাম, এটা না উঠেছিলাম নামিয়ে দিলাম, এটা একটা এদিকে ঘুরলি দিয়েছিলাম, এটা জায়গাটা জায়গায় নিলাম, এইটা একটা ঘুরলি দিয়েছিলাম। ওকে, তাহলে আপনার কি হবে, এরকম একটা মাইনাস তৈরি হবে, এখানে মাইনাস তৈরি হয়ে গেল। তারপর কি করবেন, এইভাবে মাইনাস তৈরি হলে এইভাবে রাখবেন। আমি বোঝানোর জন্য আপনাদের বারবার দেখাচ্ছি, যাতে আপনারা সহজে বুঝতে পারেন এবং কিউবটা সলভ করতে পারেন। এই পাশটা আমি এই সামনের পাশটা এইভাবে রাখবেন, মাইনাস হলি পড়া এইভাবে রাখবেন, এই পাশে একটা রাখবেন, এই পাশে একটা রাখবেন। তারপর কি করবেন, এই পাশটা একটা ঘুরলি দেন, একই সূত্র, ওই টপ্পর এই পাটটা না উপরে উঠে দিলেন, টপ্পরটা একটা এদিকে ঘুরিয়ে দিলাম, এটা নামিয়ে দিলাম, এটা একটা ঘুরিয়ে দিয়েছিলাম, জায়গাটা জায়গায় নিলাম, এটা এদিকে ঘুরিয়ে দিয়েছিলাম, ফার্স্ট এনে নিলাম। দেখেন আমাদের কি হইলো, এভাবে প্লাস তৈরি হলো। আপনারা এভাবে প্লাস তৈরি করে নেবেন। তারপরেও কি করবেন, এই যে পাশে কালার যে আছে, এই কালারটা আগে এভাবে ঘুরিয়ে ঘুরে দেখবেন, নিচের পাটটা ঘোরালেন, ঘোরানোর পর এই পাশে এটা ঘোরায়, এটা মিলছে, মিলছে, এই পাশে মিলছে, এই পাশে মিলছে, মেলে নাই। তাহলে কি করবেন, আরেকটা কালার ধরবেন, যেহেতু এটা মিলে নাই, আরেকটা কালার ধরবেন, এই যে ব্লু কালার ধরবেন। এই ব্লু কালার কোথায় আছে, এখানে ব্লু কালার ম্যাচিং করলাম, পাশে এই কালার এটা রাখলাম, না ম্যাচিং হয় নাই, আমরা অরেঞ্জ কালারটা ধরবো। অরেঞ্জ কালার করার পর কি হবে, অরেঞ্জ কালার মিলছে, এই কালার মিলছে, যেহেতু যেহেতু এইভাবে মিলে নাই, সেক্ষেত্রে কি করবেন, দেখেন আমি কি বলি, কি করি, এই বাম পাশটা একটা ঘুরিয়ে দিলাম, এটা এই পাশটা একটা ঘুরিয়ে দিলাম, এটা উপরে উঠিয়ে দিলাম, এটা নামিয়ে দিলাম, এটাও নামিয়ে দিলাম, এটা উপরে দিলাম, এটা নামিয়ে দিলাম। ওকে, তারপর এটা জায়গাটা জায়গায় এনে দেখবেন কি হয়েছে, আসছে, আসে নাই। তাহলে কি করবেন, এই কাজটা আবার করবেন, এই পাশটা উপরে উঠিয়ে দিলাম, এক ঘুরলি, দুই ঘুরলি, এটা নিচে নামিয়ে দিলাম, এটা উপরে উঠিয়ে দিলাম, এটা আবার নিচে নামিয়ে দিলাম। এবার দেখি কি হয়েছে, হ্যাঁ দেখছেন
এটা আমার মিলে গেল, এই সাইডেও মিলছে, এই সাইডে মিলছে। যেহেতু এই সাইড মিলছে, এই সাইড মিলছে, আপনারা কি করবেন, যেটা মিলছে স্পেসটা সেন্টার পিসের সাথে এটা এই পেশে রাখবেন, আর একটা এই পেশে রাখবেন। তাহলে এই কাজটা এই পেশে আবার করবেন। এটা একটা উপরে একটা ঘুরলি দেবেন, এক ঘুরলি, দুই ঘুরলি, এটা নিচে নামিয়ে দিলাম, উপরেরটা একটা ঘুরলি দিলাম, এটা উপরে একটা উপরে উঠে দিলাম, এটা একটা ঘুরলি দিলাম, জায়গাটা জায়গায় নিলাম। তারপরে ঘুরে ঘুরে দেখবেন যে এটা মিলে গেছে। দেখেন এটাও মিলে গেছে, এটাও মিলে গেছে, এটাও মিলে গেছে, এটাও মিলে গেছে। এখন আমাদের কি করতে হবে, এই কর্নার পিসগুলো মিলাইতে হবে। কিভাবে, এমন কোনো পিস আছে যে পিস অবস্থান ঠিক আছে কিন্তু ঘুরিয়ে বসবে, জায়গা ঠিক আছে কিন্তু ঘুরিয়ে বসবে। যেমন এইটা, এই যে এটা কি আছে, এই সাইডে আছে এটা অরেঞ্জ আছে, অরেঞ্জ এই সাইডে আছে ব্লু কালার আর গ্রিন কালার। তাহলে এটা কি হবে, এটা যদি এই পাশে আসতো, এটা যদি এই পাশে থাকতো, উবল উবল থাকতো, তাহলে এটা কি জায়গা ঠিক আছে কিন্তু আমার ঘোড়ায় বসাইতে হবে। এরকম যদি মিল থাকে আপনারা এই কাজটা করবেন। এই পাশটা একটা ঘুরলি দেবেন, এই টপ্পরটা এদিকে একটা ঘুরলি দেবেন, এই পাশটা উপরে উঠিয়ে দিলাম, এই পাশটা একটা জায়গাটা জায়গায় নেবেন, এটা নামিয়ে দিলাম, এটা এটা জায়গাটা জায়গায় নিলাম। দেখছেন কি হলো, এই পাশটা মিলে গেল, এটাও মিলে গেছে। যেহেতু এরকম মিলে গেছে তাহলে কি করবেন আপনারা, এই সূত্রটা অ্যাপ্লাই করবেন। এটাও মিলে গেছে, জায়গা ঘুরিয়ে বসবে, এটাও ঘুরিয়ে বসবে, আর এটাও মিলে গেছে, এটাও মিলে গেছে। এরকম থাকলে এরকম পজিশনে আনবেন। পজিশনে আনার পর এটা একটা ঘুরলি দেবেন, এক ঘুরলি, দুই ঘুরলি, এটা নিচে নামিয়ে দিলাম, আবার টপরটা একটা ঘুরলি দিলাম, আবার উপরে উঠে দিলাম, আবার নামিয়ে দিলাম, আবার এটা নামিয়ে দিলাম জায়গাটা। এটা একটা ঘুরলি দেবেন, এক ঘুরলি, দুই ঘুরলি, নিচে নামিয়ে দিলাম, টপরটা একটা ঘুরলি দিলাম, উপরে উঠিয়ে দিলাম, নামিয়ে দিলাম, এটা নামিয়ে দিলাম। ওকে, আমাদের পজিশন ঠিক আছে, এখনও ঠিক হয় নাই। এই কাজটা আমরা আবার করব। এই পাশটা একটা ঘুরলি দিলাম, এক, দুই, নিচে নামিয়ে দিলাম, টপ্পরটা একটা ঘুরলি দিলাম, উপরে উঠিয়ে দিলাম, টপ্পরটা একটা ঘুরলি দিলাম, নিচে নামিয়ে দিলাম। এই পাশে যেভাবে করছি এই পাশে সেইভাবে করবো, একসময় মিলে যাবে। এক ঘুরলি, দুই ঘুরলি, নিচে নামিয়ে দিলাম, একটা ঘুরলি দিলাম, উপরে উঠিয়ে দিলাম, একটা ঘুরলি দিলাম, নিচে নামিয়ে দিলাম। দেখেন কত সুন্দর আমার এই পিসটা মিলে গেছে, এই পাশেও মিলছে, এই পাশেও মিলছে, বাকি আছে শুধু এই পাশটা। যেটা বাকি থাকবে সেটা হাতের ডান সাইডে এনে আমাদের এই কাজটা শুরু করতে হবে। এক উপর টপ্পরটা উপরে উঠিয়ে দিলাম, এই পাশটা উপরে উঠিয়ে দিলাম, এক ঘুরলি, দুই ঘুরলি, টপ্পরটা এটা নিচে নামিয়ে দিলাম, টপ্পরটার একটা ঘুরলি দিলাম, এটা উপরে উঠিয়ে দিলাম, এটা নামিয়ে দিলাম। ওকে, সেম কাজটা আবার করতে হবে। এক ঘুরলি, দুই ঘুরলি, এটা নামিয়ে দিলাম, এটা উপরে উঠিয়ে দিলাম, এটা নামিয়ে দিলাম, এটা উঠিয়ে দিলাম। এবার আমাদের ফিনিশিং 3/3 রবিক্স কিউব এখন সলভ হয়ে যাবে। দেখেন হোয়াইট কিন্তু সবসময় নিচে রাখবেন, ইয়েলো কালার উপরে রাখবেন। দেখেন যেহেতু ইয়েলো কালার দুইটা এদিকে আছে হেডলাইটের মতন সোজা করে সামনে আসে, তাহলে বুঝবেন যে এটা মিলে গেছে। এটা দেখেন আমি আস্তে আস্তে করতেছি যাত্রা, আপনারা এই সূত্র বারবার এই জায়গায় অ্যাপ্লাই করবেন। এই পাশটা একটা ঘুরলি দিলাম, নিচে টপ্পরটা একটা ঘুরলি, দুইটা ঘুরলি, এটা উঠিয়ে দিয়েছিলাম, নামিয়ে দিলাম, টপ্পরটা একটা ঘুরলি দিলাম ডান সাইডে, এটা নামিয়েছিলাম, উপরে উঠিয়ে দিলাম, এটা একটা ঘুরলি দিলাম, এটা নামিয়ে দিলাম। সেম কাজটা আবার করব, এটা উপরে উঠিয়ে দিলাম, টপ্পরটা একটা ঘুরলি, দুইটা ঘুরলি, এটা নামিয়ে দিলাম, এটা একটা ঘুরলি দিলাম, এটা উপরে উঠিয়ে দিলাম, এটা টপ্পরটা একটা ঘুরলি দিলাম। এটা দেখেন 3/3 রবিক্স কিউব সলভ হয়ে গেছে। আপনারা যারা নতুন সলভ করতে চান তাহলে আমার এই ভিডিওটা দেখে সহজে বুঝতে পারবেন। আমার চ্যানেলে আরও ভিডিও আছে, পুঙ্খানুপুঙ্খানুভাবে কীভাবে কোন জায়গার করে মুভ করতে হয় দেওয়া আছে, আপনারা দেখলে সহজে বুঝতে পারবেন। আর আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।